ওই ঝর্ণা থেকে বের হলাম, বের হয়ে এখন আবার রাঙামাটির দিকে যাচ্ছি। আর কোথাও দাঁড়ানো হবে না, একবারে যাবো। এখান থেকে মনে হয় আরও 1.5 ঘন্টা লাগবে, অ্যাকর্ডিং টু মাঝি বললো যে 1.5 ঘন্টা লাগবে। এই পুরো রুটটাই আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আসলে কী বলবো, একটা চেয়ে একটা ভালো। মানে এই রুট দিয়ে খুব কম লোক ট্রাভেল করে, হয়তো বা রাঙামাটি এসে সুবলং ঘুরে যায়। কিন্তু অনেকে তাদের অফিসের কাজের জন্য এই রুটটা যায়, কারণ রাঙামাটি থেকে মারিশা একটা উপজেলা, মানে বাঘাইছড়ি একটা উপজেলা। সে যে কোনো অফিসের কাজে কর্মকর্তারা বা অন্যান্য স্টাফরা করে যান, একটা স্পিডবোট ভাড়া নেন। রাঙামাটি থেকে 800 টাকা করে পার হেড স্পিডবোট ভাড়া পাওয়া যায়। হচ্ছে আমরা যেটা করেছিলাম, আমরা লঞ্চে না উঠে, লঞ্চে 300 টাকা পার হেড নেয়, ওটা 6 ঘন্টা লাগে, স্পিডবোটে লাগে হচ্ছে 2 ঘন্টা। আর আমরা নিয়েছি হচ্ছে ট্রলার। আমাদের 3টা বাইক আছে, লঞ্চে উঠাতে পারতাম, বাট লঞ্চে যেটাতে উঠাতে পারতাম সেটা বিকাল 4টায় যায় পৌঁছাতো। আমরা হয়তো এখন আধা ঘন্টা আগে, সরি, আমরা এখন প্রায় 2:30টার দিকে পৌঁছাবো, অথবা 3টার মধ্যে পৌঁছাবো। এবং জায়গায় জায়গায় যে দাঁড়ানোর যে বিলাসিতা, এটাও করলাম আর কি। মানে এইটাই হচ্ছে আমাদের ফ্লেক্সিবিলিটি হয়েছে এই ট্রলারটা ভাড়া করার ফলে। তো আমরা ওভারঅল খুবই এনজয় করছি। যারা আসবেন, যদি কেউ আসতে চান, মানে মনে করেন যে এখান থেকে কেউ রাঙামাটি এসে, ঢাকা থেকে কেউ রাঙামাটি এসে এই দিক থেকে স্পিডবোটে বা ট্রলারে বা লঞ্চে করে মারিশা গেলে, মারিশা থেকে দিঘিনালা, সাজেক যাওয়ার খুবই ভালো রাস্তা আছে। এসব কারণে আসলে এই জায়গাটা, মানে মারিশাতে অনেকে যায় না বলতে যাওয়া হয় না, অনেকে জানে না যে কিভাবে যেতে হবে। আমরা যেটা করেছিলাম, ঢাকা থেকে সরাসরি সাজেক গেছি, সাজেক থেকে মারিশা, মানে দিঘিনালা আবার এসে আবার মারিশা দিকে আসছি, কারণ বাঘাইয়ার যে ক্যান্টনমেন্টটা আছে, সেই ক্যান্টনমেন্ট থেকে 20 কিলোমিটার হচ্ছে মারিশা বা বাঘাইছড়ি। ওইখান থেকে আমরা এখন মানে ডিসিশন নিয়েছিলাম যে বাইকগুলো নিয়ে রাঙামাটি যাব বাই লঞ্চ অথবা বোটে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর। যে আসবেন তার কাছে ভালো লাগবে। আমার যাত্রাপথে দুপাশে পাহাড়, ডানে বামে 2 পাশে পাহাড়, এবং সামনে চ্যানেলটা আরও চিকন হয়ে যাবে, কারণ এটা একটা মোহনা টাইপের ছিল, মানে একটা বড় জায়গা ছিল। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, যেখানে চ্যানেলটা বেশ চিকন হয়ে যাবে এবং দুপাশে আরও ঘন পাহাড় দেখা যাবে। মেইন যে নদীর পাড়টা, মানে যেখানে রাঙামাটির যেই নদীর উপরে অবস্থিত, সেই পাড়টাতে যাওয়ার আগে আরও প্রায় 1 ঘন্টা মতো এরকম পাহাড় থাকবে। এখন আমরা যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা বাকিটা পথ এনজয় করবেন এবং আপনারা এইটাকে ট্যুর প্ল্যানে রাখতে পারেন। যেটা বললাম, আপনি ধরেন মানে রাঙামাটিও দেখা হইলো, আপনি এই রুটটাও এক্সপ্লোর করা হলো, আপনি সাজেক পর্যন্ত গেলেন, আপনি রাঙামাটিতে আসলেন, বাইক নিয়ে মারিশা পর্যন্ত যাওয়া যায়, ট্রলার বা লঞ্চে উঠিয়ে দিলেই হয়। পার হেড 300 টাকা করে লাগে, বাইকের জন্য এক্সট্রা চার্জ দেওয়া লাগে, কিছু লেবার চার্জ লাগতে পারে, বাট ওভারঅল আপনার খরচ পোষা যাবে। আপনি যদি একা আসেন তাহলে স্পিডবোট ইউজ করতে পারেন, 800 টাকা লাগবে, অথবা লঞ্চে বিরতিহীন, যেটা 7টার সময় ছাড়ে, রাঙামাটি থেকেও 7টা বা তার আগে ছাড়ে, খবর নিতে হবে, সম্ভবত 6:30টায় ছাড়ার কথা। ওটাতেও 300 টাকা লাগবে, 6 ঘন্টার মধ্যে নামিয়ে দিবে। স্পিডবোটে 2 ঘন্টা লাগে। তো এটা হচ্ছে ওভারঅল আপনার ইনফরমেশন। আপনি যখন মারিশা নামবেন, তাহলে আপনি উল্টা কাজ করতে পারেন। আমরা যেটা করছি, মারিশা নেমে ওখানে দুপুরে নামবেন, দুপুরেই আপনি দিঘিনালার পথ ধরতে পারেন। দিঘিনালা ওখান থেকে লাগবে 1 ঘন্টা, সিএনজি ভাড়া করলেন, অথবা চান্দের গাড়ি যেতে পারে, কিছু ছোটো বাসও যায়। তো টাইমিং ধরে আপনার যদি 3টা সাড়ে 3টার মধ্যে যদি আপনি ওই বাঘাইহাট ক্যান্টনমেন্টের ওখানে পৌঁছাতে পারেন, তাহলে তো আর কোনো অসুবিধা নেই। তো ওইখান থেকে আপনাকে পুলিশ স্কট করে নিয়ে যাবে হচ্ছে সাজেকে। আবার যখন ব্যাক করলেন, যদি আপনি ঢাকায় যান, তাহলে ওইখান থেকে সরাসরি ঢাকায় ব্যাক করলেন, দিঘিনালা হয়ে, খাগড়াছড়ি হয়ে, ক্লিয়ার। মানে প্ল্যান আপনি যে কোনোভাবেই করতে পারেন, বাট এই রুটটা ইউজ করতে পারেন। যে জাননি তার জন্য আমি বলবো একটা
মাস্ট ডু, যারা এরকম এরকম জার্নি পছন্দ করেন, পাহাড় পাহাড় পছন্দ করেন, মাঝখানে নদী বা এরকম পছন্দ করেন, তাদের জন্য এটা ওয়ান অফ দ্য মানে মাস্ট ডু ট্রাভেল রুট হতে পারে। সো ফার দেখতে থাকুন, আমরা সামনে আবার কথা বলবো নেক্সট শটে। এই ভিডিও তুল না মোবাইলে, এই যে দেখ, হ্যাঁ এই এটা তুল, দেখ কত সুন্দর লাগছে, পুরো কেমন ভিডিও। Bye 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 bye. আমরা রাঙামাটি চলে আসছি। হা হো হো ইয়া ইয়েস। আমরা রাঙামাটি চলে আসছি বস। আমরা রাঙামাটি চলে আসছি। নাম সব এখানে অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে নদীর উপরে আর কি, মানে পানির মধ্যে কী করা, পানি আসলে কখন বাড়ে কখন কমে, মানে পুরো সিজনে বাড়ে কমে। বিল্ডিংয়ের অনেকগুলো দেখতেছি যে ফাউন্ডেশন বা এরকম বেসমেন্ট পানির নিচে, একটা অদ্ভুত জায়গা। কর্ণফুলী নদীর ভিউটা এখানে পাচ্ছি। আরেকটা রুম আছে। এখানে একটা বড় বাথরুম। সো এই পুরো রুমটা একটা এই পাশে এসি রুম কোনটা? এসি রুম আছে নাকি? দুইটা নন এসি না? হ্যাঁ নন এসি কানেক্টিং রুম। কই চাবি কই?
এটা হ্যাঁ, এই এই হোটেল পর্যটনে এটার রুমের ভাড়া হচ্ছে দুইটা কানেক্টিং রুমের ভাড়া হচ্ছে 4200 টাকা। আমরা একটু বেরোচ্ছিলাম এখন। দুইটা রুম, বড় রুম, একটা ডাবল বেডের, একটা হচ্ছে দুইটা সিঙ্গেল বেড নিয়ে একটা রুম, দুইটা বাথরুম সহ 4200 টাকা, দুইটা নন এসি। আমার মনে হয় এটা দারুণ সার্ভিস আশেপাশে। এদিকে আসছিলাম ওই বাজার থেকে বামে যাইতে হবে। কবলছড়ি বাজার সামনে না? রাস্তায় যাচ্ছি। যেখানে সুন্দর লাগবে ওখান থেকে ব্যাক করবো। লাগলে যাওয়া গেলে যাবো, অসুবিধা নেই। বলতেছে যে যায় না এখন, রাস্তায় কেউ লোক চলে না যেহেতু রাস্তা বন্ধ। রাস্তার পাহাড়ে পাথরের উপরে পড়ে আমরা কাপ্তাই ব্রিজে, কাপ্তাইয়ের ইসের দিকে, কাপ্তাই বাঁধের দিকে যাচ্ছিলাম, মানে কাপ্তাইয়ের দিকে যাচ্ছিলাম। আমরা জানতে পারছিলাম আগের থেকে যে রাস্তা বন্ধ এক জায়গায় এসে, বাট এই জায়গাটাতে এই ভিউটা পাওয়া গেছে এবং এই জায়গাটা মানুষ ঘুরতে আসে এই ভিউটা দেখার জন্য। এইদিকে হচ্ছে
ইসের মতন। আর এদিকে হচ্ছে এরকম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি যে কর্ণফুলী নদী দিয়ে যেই মেইন যে লেকটা, যেটা একটা জায়গায় যা বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো ওই পাশে রাস্তা আছে, এই পাশে ব্রিজটা হবে, ফ্লাইওভার বা ব্রিজ যাই বলে না কেন। এই যে ব্রিজ দিয়ে পারবো না, নিচে দিয়ে যাইতে হবে। এটা হচ্ছে আপনার ইয়ে পর্যন্ত কত সময় লাগবে কাপ্তাই সিএনজি দিয়ে? সিএনজি দিয়ে হলে আপ ডাউনে প্রায় 1.5 ঘন্টা মতো। 1.5 ঘন্টা মতো। এখন যাইতে পারবেন না আপনারা, যদি ওখানে যদি ছবি তুলেন লাগবে 2 ঘন্টা। না এখন যাইতে পারবেন না। না এখন যাব না, এমনি শুনতেছি। এখন যে একটা হাতি আছে, হাতি কোথায় দেখা যায়? কোন জায়গায়? এর থাকতে মানে জঙ্গলের মধ্যে? না এই রাস্তায় তো মেলা জায়গায় সাইনবোর্ড আছে যে বন্য হাতির রাস্তা। হ্যাঁ ওইটাই বলতেছে আর কি। পানিটা এই জায়গাটাও সুন্দর, এই জায়গাটাও সুন্দর, পুরো হাই ভিউ পয়েন্ট। Cause you can